আসসালামু আলাইকুম এভরিওয়ান। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি চলে আসছি ভ্যাকুয়াম ক্লিনারের মেলায়। ধরতে পারেন এটা একটা মেলা ভ্যাকুয়াম ক্লিনারের। অনেক মডেলের আমাদের কাছে ভ্যাকুয়াম ক্লিনার আছে। দেখুন দর্শক, শার্পের আছে, প্যানাসোনিক আছে, হিটাচি আছে, মিয়াকো আছে। আপনাদের যার যে ক্যাপাসিটি প্রয়োজন এখানে আপনারা পাবেন। সব ধরনের ক্যাপাসিটি আছে আমাদের। প্রত্যেকটা ভ্যাকুয়াম ক্লিনারের সম্পর্কে ডিটেইলস জানবো, প্রত্যেকটার প্রাইস কোয়ালিটি সম্পর্কে জানবো। আমাদের এ সম্পর্কে জানাবে রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ভাই। কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই তো ভাই, আপনি তো পুরা ভ্যাকুয়াম ক্লিনারের মেলা লাগাইছেন ভাই। হ্যাঁ অবশ্যই ভাই, ভ্যাকুয়াম ক্লিনারের মধ্যে আসলে আমাদের কাছে একদম হাউস হোল্ড ছোট হ্যান্ডি ভ্যাকুয়াম থেকে শুরু করে একদম ইন্ডাস্ট্রিয়াল ভ্যাকুয়াম ক্লিনার 100 লিটার পর্যন্ত 100 লিটার পর্যন্ত আমাদের কাছে ভ্যাকুয়াম ক্লিনার পাবেন আপনারা। যে দর্শক বুঝতেই পারতেছেন আমাদের কাছে কত বড় মানে ভ্যাকুয়াম ক্লিনার রয়েছে। আজকে আমরা পুরো ডিটেইলস জানবো এই ভ্যাকুয়াম ক্লিনারের, এবং সব শেষে থাকবে আকর্ষণীয় আপনাদের জন্য প্রাইস। তো চলুন শুরু করা যাক। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন রাজীব ভাই? আমি প্রথমে এই যে এই ভ্যাকুয়ামগুলো দেখাতে চাচ্ছি, যেগুলো হচ্ছে কার টাইপ ভ্যাকুয়াম বলে। তো এগুলা আসলে এখানে দেখেন আপনারা, এখানে আপনারা নিচে দেখতেছেন এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের ভ্যাকুয়াম ক্লিনার। এটা হচ্ছে কার টাইপ, আর এটার পাওয়ার হচ্ছে 1800 ওয়াটের পাওয়ার এবং এটার মডেল হচ্ছে FC9350 মডেলের ফিলিপসের ভ্যাকুয়াম ক্লিনার। 1800 ওয়াট, অনেক পাওয়ারফুলি একটা ভ্যাকুয়াম ক্লিনার। আমি মডেল নাম্বার বলে দিচ্ছি এই কারণে, যাতে আপনারা এগুলা নেটে সার্চ করে এটার যে ডিটেলস আছে, এটার যে ফিচার আছে, সেই ফিচারগুলো আপনারা বের করতে পারেন কিংবা নিয়ে নিতে পারেন। কারণ এত মডেলের ভ্যাকুয়াম ক্লিনারে আমি প্রত্যেকটার ফিচার একদম ছোট ছোট করে বললে কিন্তু এই ভিডিওটা প্রায় 1 ঘন্টার মতো হয়ে যাবে। জি জি। তো সেজন্য আমি মডেল নাম্বারটা বলে দিচ্ছি। মডেল নাম্বার ফিলিপস FC9350 ভ্যাকুয়াম ক্লিনার। এরপরে যেটা দেখছেন প্যানাসোনিকের ভ্যাকুয়াম ক্লিনার। এটাও কিন্তু কার টাইপের ভ্যাকুয়াম ক্লিনার, আর এটা হচ্ছে 1600 ওয়াট পাওয়ারের ভ্যাকুয়াম ক্লিনার এবং মডেল নাম্বারটা হচ্ছে MCCG371 প্যানাসোনিক ভ্যাকুয়াম ক্লিনার। প্যানাসোনিক এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনারা বাসাবাড়ির জন্য একদম পারফেক্ট, এবং ছোটোখাটো অফিসের জন্য কিন্তু আপনারা নিতে পারেন। এবং এরপরে যেটা আছে হিটাচির ভ্যাকুয়াম ক্লিনার, এটা হচ্ছে 1600 ওয়াটের, আর মডেল নাম্বার হচ্ছে CBW1600। এটা হচ্ছে মডেল নাম্বার। আর এরপরে যেটা পাবেন সেটা হচ্ছে প্যানাসোনিকের, এটা হচ্ছে 850 ওয়াটের, মডেল নাম্বার হচ্ছে MCCG240। খুবই ভালো ভ্যাকুয়াম ক্লিনার, কিন্তু ওয়াটটা এখানে কম দেখা যাচ্ছে, কিন্তু আসলে আপনারা যারা বাসা বাড়িতে ইউজ করবেন, হ্যাঁ অনেক মানে পাওয়ার দরকার নাই, আপনারা বাসা বাড়িতে ইউজ করবেন, রেগুলার ইউজ করতে পারবেন, অথবা মাসে 2-4 বার করে ইউজ করেন, কোনো সমস্যা নেই। ভ্যাকুয়াম ক্লিনারগুলো খুবই ভালো, মানে যাদের অত্যাধিক পাওয়ারের দরকার নাই, আপনি বাসা বাড়ি ছোট পরিসরে আর কি, ছোট পরিসরে একটা ভ্যাকুয়াম নিতে চান, মানে জাস্ট কাজের জন্য ভ্যাকুয়ামটা নিতে পারেন, কোনো সমস্যা। তো মেহেদি ভাই, এরপরে যে ভ্যাকুয়াম ক্লিনারগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটাই ড্রাম টাইপের ভ্যাকুয়াম ক্লিনার। দেখেন এখানে যেগুলো আমরা ডিসপ্লে রেখেছি, এগুলো কিন্তু প্রত্যেকটাই ড্রাম টাইপের ভ্যাকুয়াম ক্লিনার। মূলত আজকে আমরা ড্রাম টাইপের ভ্যাকুয়াম ক্লিনারের উপরে ভিডিও করতেছি, যার কারণে প্রত্যেকটা ড্রাম টাইপ ভ্যাকুয়াম ক্লিনার আমরা কিন্তু ডিসপ্লে করেছি। অন্য একটা সময় আপনারা কার টাইপ যে ভ্যাকুয়াম ক্লিনারগুলো আমি একটু আগে দেখিয়েছি, ওগুলো ডিসপ্লে করে আমরা ভিডিও করব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন কিংবা ফেসবুক পেজের সাথে থাকবেন রেগুলার আপডেট পেতে। তো মেহেদি ভাই, এখানে প্রথমে যে ভ্যাকুয়ামটা রেখেছি এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ড্রাম টাইপের ভ্যাকুয়াম ক্লিনার। এটা কিন্তু বডিটা দেখেন ফুল এসএসের ভ্যাকুয়াম। হ্যাঁ, এটা কিন্তু ফুল এসএস ভ্যাকুয়াম ক্লিনার। এই ড্রাম টাইপের ভ্যাকুয়াম ক্লিনার একদম সেম মডেলের দুইটা হয়, একটা হচ্ছে 25 লিটার ক্যাপাসিটি, একটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটি। তো আমি ডিসপ্লেতে অ্যাকচুয়ালি যেটা রেখেছি এটা হচ্ছে 25 লিটার ক্যাপাসিটি। এটার যে এটার বক্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা দেখেন, এটার বক্সটা মিয়াকো, এটা 25 লিটার ক্যাপাসিটি, 1600 ওয়াট, আর মডেল নাম্বারটা হচ্ছে আপনার MVC1625L। এটা হচ্ছে এটার মডেল নাম্বার। এটা হচ্ছে ড্রাম টাইপ 25 লিটার কোয়ালিটির। আর আরেকটা ভ্যাকুয়াম আছে দেখেন, ওই যে আমি উপরে দেখেন, এটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটি, 1600 ওয়াট। এটাও কিন্তু এটার মডেল নাম্বারটা হচ্ছে MVC1630L। এটাও কিন্তু 25 লিটার এবং 30 লিটার, সেম পাওয়ার, আউটলুকিং সেম।
এবং অ্যাক্সেসরিজও সেম, জাস্ট ক্যাপাসিটি ছোট বড় আলাদা। জি, 25 লিটার এবং 30 লিটার। তো রাজীব ভাই এখানে মিয়াকোর কয়টা ক্যাপাসিটি দেখালেন? দুইটা। এখানে আমি সেম মডেলের দুইটা মডেলের ক্যাপাসিটি দেখাচ্ছি, 25 লিটার এবং 30 লিটার। 25 লিটারটা হচ্ছে এই যে দেখেন আপনারা গ্রিন কালারের এই শেপটা থাকবে, এবং 30 লিটারটা শেপ থাকবে ওই যে দেখেন অরেঞ্জ কালারের। আচ্ছা, দুইটা ক্যাপাসিটির প্রাইসটা বলবেন, কোনটা কোন কত প্রাইস? যেটা 30 লিটার ক্যাপাসিটির ভ্যাকুয়াম ক্লিনার মডেল নাম্বার MBC 1630L, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে আপনাদের জন্য রাখবো, ফিক্সড প্রাইস 10,200 টাকায়। 10,200 টাকা? জি, 10,200 টাকায় কত ক্যাপাসিটি? 30 লিটার। 30 লিটার ক্যাপাসিটি পাচ্ছেন 10,200 টাকা। তারপরে যেটা এখানে ডিসপ্লে রেখেছি এটা হচ্ছে MBC 1625L মডেল, 25 লিটার ক্যাপাসিটির ভ্যাকুয়াম ক্লিনার। এটার প্রাইস পড়বে অনলি 9,500 টাকা। 9,500 কিন্তু টাকা। প্রত্যেকটা এসএস বডি দেখেন, ফুল এসএস বডি, কোনো মরিচিকা ধরার কোনো সম্ভাবনা নেই? মরিচিকা ধরবে না, কোনো জং পড়বে না। জি, তাহলে 25 লিটারটার প্রাইস ডিসকাউন্ট রেখে 9,500 টাকা। 9,500 টাকায় এটা আপনারা পারচেস করতে পারবেন। তারপরে রাজীব ভাই কোনটা দেখাবেন? এরপরেরটাও কিন্তু মিয়াকো ব্র্যান্ডের। তো এটা কিন্তু এটাও এসএস বডি, কিন্তু রেড কালার, এবং এটা হচ্ছে যে 21 লিটার ক্যাপাসিটির ভ্যাকুয়াম ক্লিনার। এখানে দেখেন লেখা আছে, এটা মডেল নাম্বার হচ্ছে MBC 950BK, এবং এটার পাওয়ার হচ্ছে 1800 ওয়াট। এটার বক্সটা একটু দেখাই আপনাদেরকে, এই যে এটা হচ্ছে এটার বক্সটা। আচ্ছা, বক্স 1800 ওয়াট, 950BK, 21 লিটার ক্যাপাসিটি, আর এটা 1800 ওয়াট। এখানে বাকি সবই লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ভ্যাকুয়াম ক্লিনারটা কিন্তু আপনারা নিতে পারেন, অফিসে হোক, বাসা বাড়িতে হোক, কিংবা মসজিদের জন্য অনেকেই নিচ্ছে, ফ্যাক্টরির জন্য নিচ্ছে। এটা প্রাইসটা ভাই আমরা দিচ্ছি অনলি 9,000 টাকায়। 21 লিটারের এই ভ্যাকুয়ামটা 9,000 টাকায় পাচ্ছেন। দর্শক দেখুন, খুবই চমৎকার লুক। এটা আপনারা বাসা বাড়ি অথবা অফিস অথবা মসজিদের জন্য নিতে পারেন। তারপরে রাজীব ভাই কোনটা থাকছে? ভাই এরপরে যেগুলো থাকছে এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ড, খুবই শক্তিশালী। তো অবশ্যই শক্তিশালী। এটা কিন্তু মানে 2200 ওয়াটের একটা ভ্যাকুয়াম ক্লিনার। 2200 ওয়াট? জি, এটা হচ্ছে 2200 ওয়াটের ভ্যাকুয়াম ক্লিনার, এবং এটার ক্যাপাসিটি হচ্ছে কিন্তু 21 লিটার। এটার বডিটা কিসের? স্টিল বডি। উপরে যেটা হচ্ছে এটা কালার করা স্টিলের উপরে একদম পেইন্ট করা, স্প্রে পেইন্ট। এগুলো কিন্তু আপনার সাবান দিয়ে আপনি যা ধুলো কিন্তু এসব রঙের কিছুই হবে না, এসব পেইন্টের কিছু হবে না। তো যাই হোক, এটা হচ্ছে দেখেন 2200 ওয়াটের, আর এটার ক্যাপাসিটি হচ্ছে 21 লিটার। মডেল নাম্বার হচ্ছে 960F। আমি এটার বক্সটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দর্শক আপনাদের কিন্তু মডেল সহ বলতেছি, কারণ আপনারা অনলাইনে মডেল সার্চ দিলে কিন্তু এর ডিটেইলস পেয়ে যাবেন। আর আরেকটি কথা, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে যা পাবেন সবই অরিজিনাল প্রোডাক্ট। যদি আমাদের কাছে কোনো প্রোডাক্ট কেউ কপি কিংবা কপি প্রোডাক্ট প্রমাণ করতে পারেন, কিংবা কোনো প্রোডাক্ট কেউ সেকেন্ড হ্যান্ড প্রমাণ করতে পারেন, আমরা আপনাদেরকে জরিমানা দিব। তো এই যে এটা হচ্ছে বক্সটা, মূল বক্সটা, এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কিন্তু আপনার ফ্রেশ প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট। হিটাচি ব্র্যান্ড ভ্যাকুয়াম ক্লিনার, মডেল নাম্বার হচ্ছে CV 960F। 2200 ওয়াটের ভ্যাকুয়াম ক্লিনার, খুবই পাওয়ারফুল ভ্যাকুয়াম ক্লিনার। আপনারা যারা নিতে চান তাদের জন্য এটার প্রাইস থাকবে, বর্তমান প্রাইস অনলি 16,200 টাকা। 16,200 টাকায় এই মডেলের ভ্যাকুয়ামটা আপনারা নিতে পারবেন, 16,200 টাকা। জি, আচ্ছা, আমি এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের এখানে যতগুলো ভ্যাকুয়াম ক্লিনার দেখছেন, এই কোনো ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু বাংলাদেশে অ্যাসেম্বল হয় না কিংবা তৈরি হয় না। প্রত্যেকটা ভ্যাকুয়াম ক্লিনার ইম্পোর্টের প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা ইম্পোর্ট হয়ে আসে। তো এখানে আমি আপনাদেরকে যে প্রাইসটা বলছি, এটা কিন্তু আপনারা যখন নেবেন অবশ্যই আমাদের কাছে ফোন করে কনফার্ম হবেন, কারণ ইম্পোর্টের প্রোডাক্ট আপনারা জানেন কখনো দাম বাড়তে পারে, কখনো দাম কমতেও পারে। জি, এখন বর্তমান বাজার মূল্য অনেক সময় আপ অথবা ডাউন করতে পারে। জি, আমি কিন্তু বর্তমান প্রাইসটা বলছি। যখন নেবেন অবশ্যই আমাদেরকে আপনারা নক করবেন, আমরা কিন্তু অ্যাকুরেট প্রাইসটা আপনারা পাবেন যখনকার সময় তখন, ইনশাআল্লাহ। তো রাজীব ভাই এখন এটা কত ক্যাপাসিটি? এরপরে যেটা দেখছেন এটাও কিন্তু হিটাচি ব্র্যান্ডের, এটার ক্যাপাসিটি হচ্ছে 18 লিটার। এটা ক্যাপাসিটি হচ্ছে 18 লিটার। মডেল নাম্বার হচ্ছে CV 950F। জি, এটা হচ্ছে দেখেন 2100 ওয়াটের ভ্যাকুয়াম ক্লিনার। বক্সটা একটু যদি দেখেন, এটা হচ্ছে ব্র্যান্ড ভ্যাকুয়াম ক্লিনার CV 950F।
এটা হচ্ছে এই ভ্যাকুয়াম ক্লিনারটা। হ্যাঁ, আপনি এখানেও একটু দেখতে পারেন, এটা কিন্তু কোম্পানির ছোট একটা ডিটেলস এখানে দেখেন দেওয়া আছে, মেড ইন থাইল্যান্ড। মেড ইন থাইল্যান্ড। জি দর্শক আপনারা কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট পাবেন। আমরা কিন্তু ভিডিওতে একদম বক্স সহ মডেল নাম্বার সহ ডিটেইলস দেখাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা অনলাইনে সার্চ দিলেও এগুলোর ডিটেইলস পাবেন। তো জি রাজীব জি ভাই, এই ক্যাপাসিটির ভ্যাকুয়াম ক্লিনারটার প্রাইস সম্পর্কে একটু বলবেন। 950F হিটাচি ব্র্যান্ডের ভ্যাকুয়াম ক্লিনারটা বর্তমান প্রাইসে পাবেন অনলি 14,000 টাকায়। 14,000 টাকায় খুবই শক্তিশালী একটা ভ্যাকুয়াম ক্লিনার। এই মডেলটি আপনারা পাবেন অনলি 14,000 টাকা। এবং এটাও কিন্তু স্টিল বডি। আমাদের কিন্তু প্রত্যেকটা ভ্যাকুয়াম কিন্তু স্টিল বডি, কোনো প্লাস্টিক বডি নেই। কোনো প্লাস্টিক বডি নেই। আচ্ছা, জি, লুকটা অনেক চমৎকার। আর এগুলো কিন্তু মরচিকা ধরার কোনো সম্ভাবনা নেই। দেখুন না, একটা কালার, ভ্যাকুয়াম ক্লিনার আপনারা 12 বছর 15 বছরে ব্যবহার করে, এগুলা কোনো প্রবলেম হয় না। কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।